আপনি যদি আপনার ইমোর রিংটোনটি পরিবর্তন করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটির নাম হচ্ছে এপিকে ইডিটর। তো অ্যাপসটি আমার আগে থেকে ডাউনলোড করা আছে। তো আপনারা করে নেওয়ার পর যখন আপনারা অ্যাপসটির ভিতরে ঢুকবেন, তখন দেখতে পারবেন এরকম কিছু লেখা আছে। তো 2 নম্বরে যে আপনার ইয়াটা সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের মোবাইলের সব অ্যাপস চলে আসবে। তো আপনারা যেই মোর রিংটোনটি পরিবর্তন করবেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নম্বরে আপনারা দেখতে পারবেন সিম্পল এডিট। আপনারা সিম্পল এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার উপরে দেখতে পারবেন ফাইলস, ইমেজ, অডিওস। আমরা অডিওসতে ক্লিক করব। ক্লিক করার পর সবার নিচের যে ইয়েটা সেটা হচ্ছে আপনার ইমো রিংটোন। দেখুন, তো এখন আমরা এইটা চেঞ্জ করে আমাদের পছন্দ মতো আমরা কোনো রিংটোন কিংবা কোনো গান দিব। তো সেক্ষেত্রে দেখুন যে ওই নিচের মানে আপনাদের সবার নিচের যে রিংটোন এরিয়াটার ডান পাশে একটা খাতা পেন্সিলের মতো আছে। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে সোজা নিয়ে যাবে আমাদের ফাইল ম্যানেজারে। তো আপনার যেই রিংটোনটি আপনি সেট করবেন কিংবা যে গানটি সেট করবেন সেটা আপনারা এইখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দেওয়ার পরে তো এখন আমি এটাকে আমি সেভ করব। এই যে নিচে সেভ আছে, সেভে ক্লিক করব। ক্লিক করার পরে এটা একটু সময় নিব। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ওয়ার্কিং। একটু সময় লাগবে আপনাদের এই কাজটা হতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কিং এর কাজটা শেষ হয়ে যাওয়ার পর সামনে এরকম চলে আসবে। তো এটাকে আপনি রিজুম করে দিবেন। আপনি রিজুম করে দেওয়ার পরে আপনার এই অ্যাপসটি এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। দেখুন আমি ডিলিট করতেছি। ডিলিট করার পরে আপনারা আবার ওই অ্যাপসটিতে চলে যাবেন যে আপনারা যেই সফটওয়্যার দিয়ে আমরা রিংটোনটা চেঞ্জ করতে চাচ্ছি। ওই সফটওয়্যারে চলে যাওয়ার পর দেখুন নিচে লেখা আছে রিমুভ ইনস্টল ক্লোজ। আমরা এইখান থেকে এই সফটওয়্যারটাকে আবার পুনরায় ইনস্টল করব। তো আমরা ইনস্টলে টিপ দিলাম। টিপ দেওয়ার পর আমরা এটাকে করে নিব, ইনস্টল করে নিব। বাস, এটা এখান থেকে ইনস্টল হয়ে গেলেই আমাদের কাজ শেষ, আর কিছু করতে হবে না। তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে কি কাজটা হয়েছে কি হয়নি। একটু সময় লাগবে। একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করুন, হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমোটা হয়ে গেছে ইনস্টল। তো আমরা এটাকে এখন ওপেন করে দিব। তারপর পুনরায় আবার আপনি আপনার ইমো নাম্বারটা দিবেন, যেমন আমি দিচ্ছি 018846309668 দিয়ে আমরা পুনরায় এটাকে আমরা আবার লগ করব। দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। তারপর আমরা এখন চেক করব যে আমাদের এটা হয়েছে কি না। তো
তো সেক্ষেত্রে আমরা আবার ঢুকবো আমাদের ওই সফটওয়্যারটির মধ্যে। আমরা এখান থেকে ইমো ডাটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে অডিওসে ক্লিক করব। দেখুন এই আমাদের কাজ হয়ে গেছে।